ভালো না হইলে ভাই তাহলে দিয়েন না, বুঝেন নাই? আমি স্যার বানাই দিই, তারপরে হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিন। এক নম্বর গলিটা আপনি 8 নাম্বার। গলি আমি শুরু করতে পারছি না, আপনার কাপড় দিয়ে যাবেন। ভাই হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই? কি মেনু? একটু আলহামদুলিল্লাহ, কেমন আছেন? হ্যাঁ ভাই, ঢাকা আসছি কালকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোড আর আগের মতো জমজমান না। শুক্রবারটা এখন খালি আগের মতো জমজমাট থাকে। তারপর আমি আগে যেমন এভরিডে একটা জমজমাট ছিল, আমাদের বিজনেসও খুব ভালো হতো। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বাসায় গিয়ে করে দেবো। বাসায় গিয়ে করে দিতে পারবো, সমস্যা নেই, 5 মিনিট লাগবে না। হ্যাঁ হ্যাঁ আছে, পেজের না হ্যাঁ হ্যাঁ আছে মনে হয়। বাসায় কিছু দেখতে হবে কম্পিউটারে। আমি তো ভাই আছি বেরি রোডে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কাবির আইডিটা তাহলে আমার একটু মেসেঞ্জারে দিয়ে দিও। আমার মেসেঞ্জারে একটু পাঠায় দেন। হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় গিয়ে এটা করে দিব। কি রে, আমি হেডফোন মাথায় দিয়ে আর কি আপনার আসসালামু আলাইকুম। আন্টি তাহার তো বের হয়ে গেছে অলরেডি। জি আন্টি, ও ঘুমে ছিল, এই জন্য আর কি বের হয়ে গেছে। শরীর খারাপ বলতে যে ঘুম, চোখে একদম ঘুম ছিল, কিছু করতেই পারতেছিল না, এই জন্য পরে বের হয়ে গেছে। খারাপ পাঁচটা এর খাইছিলাম, কই যেন ইসে ঘুরে চা বাজিতে। ভালো ছিল না, লাস্ট খাইলাম স্যার আসলে আমার তো ভালো লাগতেছে। আমি ওইটাই লাস্ট খাইছিলাম। চা বাজি, চা হইতে হয়েছে 12 নম্বর রোডে, যেটা ওইখানে একদিন খাইছিলাম। ওটা তো দাম অনুযায়ী এরকম আমি শর্মা হাউজে খাইলাম। ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ, বুস্ট করলে এখন বুস্ট হচ্ছে, আপনি কি কোর্স বুস্ট করবেন নাকি
পেজে লাইক বাড়াবেন কোনটা? হ্যাঁ বাড়ানো যাবে, সমস্যা নেই। হ্যাঁ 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 এরিয়া ভিত্তিক। হ্যাঁ আপনি কোন কোন এটা আপনার $5 থেকে শুরু করে আপনি এখন উপরে যতটুকু করতে পারেন। $5 থেকে উপরে আপনি যতটুকু করেন। $1 আপনার 50টা থেকে এলো 5। দেখবে এই পাশ থেকে একটু দেখি। বলতে ব্লগে যাবে, সমস্যা নেই। ভাইরা বুঝছে, বুঝতে পারছে। ভালো ছিল। আরে কি ঝাল লাগছে ভাই? না, উল্টো আরো একটু ঝাল দিলে আরো ভালো লাগতো, কারণ মিষ্টির পরিমাণ একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ কিন্তু এখন ভাই আপনারা বলে দিতেন ভাই এইগুলা না, বেশি ঝালও দেওয়ার দরকার নেই ভাই। ঠিক আছে, এমনি ঠিক আছে। না, প্রথম পর্যায়ে মিষ্টি লাগছে, এখন একটু ঝাল লাগতেছে, এটা ঠিক আছে। একটু আরেকটু নিলে একটু ঝাল ঝাল একটু করে দিই, ফ্লেভার করে দিই করেন। নাগা আচার ভাই, ওর ভাই কম করে দেন ভাই। এইভাবে করে দিতেছি আপনি, কারণ আপনি একটু ঝাল কম খাই যে ভাইয়া, খুব অল্প অল্প করে দিতেছি। এটা পুরো একটা গানের জন্য আপনাদের একটা গান না দিবেন। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। এটা নাগা আচার তাই না? নাগা মরিচের আচার। নিলে কিন্তু আমি তো দেখাবো। আমার ঝাল কেমন দেবো, ঝাল কেমন দেবো বেলা জানে। হ্যাঁ ঝাল কেমন দেবো ভাই? ঝাল মোটামুটি মোটামুটি হ্যাঁ। পুরা লেগে যেতেছে আজকে ওকে। আলিফ মিনি বার্গার খাইলাম, ওরা চিকেনটা ফ্রাই করে দেয়, ফ্রাই চিকেন, আবার সেটার সাথে সস টস মিলে ওরাও ভালো করে। আমাদের এখানে নতুন একটা বার্গার আছে, একদম অন্যরকম হবে, সবাই খায় ওইটা, বানানোটা একটু টাফ আর একটু কষ্ট। গ্রিল চিকেন বার্গার। ও গ্রিল চিকেন বার্গার, অরিজিনাল গ্রিল প্যানে বেশি বেশি লাগবে। গ্রিল চিকেন প্রবলেম অন্য জায়গায় আসলে আসে একটা কথা বলে নাকি এরকম কিছু, মানে পুলিশের ঝামেলা বা এরকম কিছু। তা না হলে তো এই রোডটা তো পুরোটাই মানে ইয়ে ছিল, আগে এরকম ছিল, কিন্তু এখন তো যদি হইতো তাও ব্যাপার ছিল, এখন আনসাস্টেইনেবল হয়ে যেতেছে। মানে ভাবছিলাম আমরা এন্টারপ্রেনারশিপ কিছু একটা করব,
এখন মনি উঠে যেতেছে এগুলোতে। একটা ঝামেলা শেষ হইলে আরেকটা আছে। আরেকটা আছে। না অনেকেই দেখি তো এই টং দোকানগুলো যেগুলো আছে, যেমন আপনাদের অনেকে সেল করতেছে, বিক্রি করে দিতেছে, আগে ইয়ে তো করতে দাঁড়াইতে পারতেছে না। হবে, এরপরে যা ইচ্ছা নেট তখন দেয়া লাগবে না। ওটা দাঁড়ানোর মানে কোনো সুযোগও দিতেছে না। মজা হলো, মজা হলো। কেটে দিতে পারবেন না এটা? এটা খুবই কঠিন একটা কাজ। আপনাদের গিয়ে নাই নাইফ বা ওই টাইপের কিছু নাই? নাইফ তো অবশ্যই তার সমস্যা নেই, না থাকলে সমস্যা নেই। যদি পারেন তাহলে বেটার, আর না পারলে সমস্যা নেই। উপরের টাকা তারপরে নিচের টাকা। আমার যেটা পাঁচ- আপনাদের মাংস দিয়ে ইয়ে হয়ে গেছে মুখটা। এটা উপরে না, এটা তারপরে এটা। সাইজ করতে পারবি না। তো এটা খুবই কঠিন একটা কাজ। পুরো প্রিপারেশনের মধ্যে এই কাজটা সবচেয়ে কঠিন কাজ। ব্যাস, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আনাম। ওকে, দেন আমরা সিস্টেম করে নেব না, সমস্যা নেই। থ্যাংক ইউ। এই হলো বার্গার, মিনি বার্গার। বার্গারটাও মনে হয় ভালো বস। এরা যে গ্রিল করছে সুন্দর, এরা যে গ্রিল করছে, দেখা যাক খাও। তুই এক পিস নিয়ে আগে এখান থেকে নি, এখান থেকে নি। ওটাই খামু। আরে নি তুই আগে।